প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। সর্বদা সবার মঙ্গল কামনা করি। বন্ধুরা, বকুল তার মিষ্টি সুবাস ও নস্টালজিক গন্ধের জন্য বাংলা সাহিত্যে প্রেম ও স্মৃতির প্রতীক হিসেবে বারবার উঠে এসেছে। ছোটবেলায় বকুল ফুল কুড়ায়নি এবং বকুল ফল খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কথাটা বলছি আমার বয়স বিবেচনায়। এখনকার প্রজন্ম বকুল ফুল চিনে কিনা, বা বকুল ফুল কুড়িয়েছে কিনা, বা পাকা বকুল ফল খেয়েছে কিনা আমি নিশ্চিত নই। আজ আমি শোনাব আমার বকুল গাছের গল্প। আমাদের বাড়ির পরিসর বেশ বড়ই বলতে হবে। ভাগাভাগির পর আমার জন্য যে ভূমিটুকু রাখা হয়েছে তা আমি আমার নিজের মতো করে সাজাতে চেষ্টা করেছি। ডোবা, নালা, জলাধার অংশটুকু আমি বালু ভরাট করেছি। বালু ভরাট করার কারণে পূর্বে যে গাছপালা ছিল তা মারা গেছে, তাই নতুন করে আবার সাজাতে হচ্ছে। আমার অংশের মাঝামাঝি দিয়ে বাড়িতে ঢোকার একটা রাস্তা করেছি আমি। রাস্তার দুই ধারে বিভিন্ন গাছ রোপণ করেছি। এর মধ্যে মূল রাস্তা থেকে আমার বাড়িতে ঢোকার প্রবেশমুখে দুই ধারে দুটি বকুল গাছ লাগিয়েছি। বকুল গাছ আমার খুবই পছন্দ। গাছ দুটি বড় হয়ে যখন ফুল দিবে তখন গাছের নিচে শুভ্র সাদা বকুল ফুল পড়ে থাকবে। সুন্দর মোহনীয় সুবাসে ভরে থাকবে চারিধার। পাখিরা বকুল ফল পাকলে খাবে সেই চিন্তা থেকেই গাছ দুটি লাগিয়েছি। শিমুল নার্সারি থেকে বিভিন্ন গাছ কিনতে গিয়ে দুটি বকুল চারা এনেছিলাম। চারা দুটির বর্তমান অবস্থা এই ভিডিওতে দেখছেন আপনারা। আশা করি 2-1 বছরের মধ্যেই ফুল দিবে। বকুল এমন একটি ফুল যাকে নিয়ে কবিতা, গান লেখেনি এমন কবি খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক প্রিয় ফুলের একটি ছিল বকুল। সেই বকুল তলায় বসে কবি লিখেছেন, ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে। আবার আরেক কবিতায় লিখেছেন, ঝরকে ঝরকে ঝরিছে বকুল আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক কবরী খুশিয়া খুলিছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতায় উঠে এসেছে বকুল ফুলের কথা। কবি লিখেছেন, আকুল বকুল মুকুল টুটে ফুটলি কেন তুই, তার চেয়ে যে অনেক বড় অনেক ভালো জুঁই, খুলল কে তোর পাপড়ি রে, কুঁড়ি নাজুক খাপ চিরে। কবির অনেক বিখ্যাত গানের মধ্যে একটি, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোঁপায় তারার ফুল। পল্লী কবি জসিমউদ্দিন লিখেছেন, বকুল ফুলের মালা গাঁথি গোলে দোলায় দিই তার, সেই মেয়ে মোর বনের হরিণী, নয়নেতে চাহে কত আকুল তার। পরস্পর কবিতায় জীবনানন্দ দাশ তাঁর চিরাচরিত নির্জনতার সুর আর বিষাদের রঙে বকুল ফুলকে এক নতুন রূপ দিয়েছেন। কবি লিখেছেন, দেখা দিয়ে বলিলাম, কে গো তুমি, বলিল সে তোমার বকুল। মনে আছে এগুলি কি, বাসি চাঁপা ফুল। হ্যাঁ হ্যাঁ মনে আছে। ভালোবাসো, হাসি পেল হাসি, ফুলগুলো বাসি নয়, আমি শুধু বাসি। বিনয় মজুমদার তার ফিরে এসো চাকা কাব্য গ্রন্থে লিখেছেন, বকুলের মতো শেষে শুকিয়ে খয়েরি হয়ে দীর্ঘস্থায়ী হয়ে মালিকায় কোনোদিন আসবে কি। গাজী মাজহারুল আনোয়ারের লেখা বিখ্যাত গান এই মন তোমাকে দিলামের অংশে আছে বকুলের সুবাস। গীতিকার লিখেছেন, বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। সৈয়দ শামসুল হক তাঁর বিভিন্ন উপন্যাসে বকুলের গন্ধকে হারিয়ে যাওয়া গ্রামীণ প্রেম ও স্মৃতির সাথে রূপক হিসেবে ব্যবহার করেছেন। জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ তাঁর অনেক জনপ্রিয় উপন্যাসের চরিত্রদের বকুল তলায় সময় কাটাতে দেখা যায়। বকুল ফুলের ঝরে পড়া ও সুবাস যেন তাঁর লেখায় এক অন্যরকম রোম্যান্টিকতা তৈরি করে। অজয় ভট্টাচার্য লিখেছেন, তুমি যে গিয়াছ বকুল বিছানা পথে, নিয়ে গেছ হায় একটি কুসুম আমার কবরী হতে। গীতিকার লিয়াকত আলী বিশ্বাসের লেখা মনির খানের গাওয়া একটি জনপ্রিয় গান, তুমি কার লাগিয়া গাঁথো গো সখী বকুল ফুলের মালা। হালের জনপ্রিয় জলের গানের একটি জনপ্রিয় গান, বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এমন অজস্র সাহিত্যকর্মে বকুল ফুল তার জায়গা করে নিয়েছে। বকুলের বৈজ্ঞানিক নাম মেমেসাক্সেওয়াঞ্জি।
বকুল স্যাপারেসির পরিবারভুক্ত। বাংলা ভাষায় বকুল, বহুল, বুকাল, বাকুল, বাকাল সহ আরও অনেক নামে ডাকে, তবে বকুল নামেই বেশি পরিচিত। ইংরেজিতে স্প্যানিশ চেরি, ম্যাডওয়ার এবং বওয়ারউড নামেও ডাকে। সংস্কৃত ভাষায় আনাঙ্গাকা, চিরাপুষ্প, বুধাপুষ্পকা, মধুগন্ধা, মধুপুষ্প সহ বিভিন্ন নামে ডাকে। আজ তাহলে এটুকুই। আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে গল্প করব। আমার এই চ্যানেলে আমার শখ, আমার কৃষি নিয়েই আমার গল্প থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন টিপে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিওটি আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। ভালো থাকবেন। কৃষিতে সময় দিন, হোক সে যতই ক্ষুদ্র পরিসরে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।